তাই রজনী নয়ের পর্ব আমি ওগো তুমি একেবারে বেহুলা বলে কথা বলো স্বামী গো ওগো স্বামী জ্ঞানে স্বামী ধ্যানে স্বামী চিন্তা মনে স্বামী হারা নারীরা যে মনে হারা যে মায়েরা স্বামীকে হারিয়েছে তারা বুঝতে পারে স্বামী হারা কত যন্ত্রণা আর কত বেদনা। আজকের দিনে তোমাকে আমি হারিয়ে বুঝেছি গো যে স্বামী হারা কত যন্ত্রণা কত বেদনাদায়ক। হে দয়াময় হে ঈশ্বর হে ভগবান আমি তোমার চরণে কি অন্যায় করেছি বিধাতা যে বদ্ধ বাসন করে তুমি আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিলে। আমি তো চেয়েছিলাম সুখে ঘর করবো স্বামীর সেবা করব শ্বশুরের সেবা করব কি অপরাধে আমার স্বামীকে তুমি কেড়ে নিলে। কোন কানে করে এমন লোহার বদ্ধ বাসর ঘর নির্মাণ করেছে বলে আমার স্বামীকে আমি হারিয়ে ফেলাম গো হারিয়ে ফেলাম। ওই আমি সুখের আশা রাত বহাইলাম ওই না বাসর ঘরে কোন কারিগর
আমাকে বিধবা সাজিয়ে দিলে। কোন কারিগর কিসের শব্দ শুনতে পাই? কে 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 রয়েছে এই গঙ্গার জলে? কি সবার করছি? কোন দুঃসময় আমার দিকে অগ্রসর হচ্ছে না। কি করতে পারি না, সাগর বক্ষে পতিত হয়েছি। ওই তো কি যেন একখানা বস্তু ভেসে আসে, সেই বস্তুকে অবলম্বন করে আমি আমার প্রাণকে রক্ষা করব। না, কে? খবরদার খবরদার বলছি, এক পা আগাবে না, তাহলে এই সতীর অভিশাপে তুমি ভস্ম হয়ে যাবে, তুমি ভস্ম হয়ে যাবে। তুমি আমায় অভিশাপ মা, আমি এমনিতেই অভিশপ্ত জীবন আমার। আমি শ্বেত কাকের ছানা, কাল বৈশাখীর ঝড়ে এই সাগর জলে ভেসে চলেছি মা। আমি উঠতে পারি না, আমার অঙ্গে এখনো পালক হয়নি বাবু। তুমি শ্বেত কাকের ছানা? তুমি দয়া করে
তোমার ওই মান্দা যে আমায় ঠাই দিয়ে আমার প্রাণকে রক্ষা করো মা। আমি তো নিঃস্ব, আমি তো একা, আমি তোমায় কোথায় ঠাই দেবো বলতে পারো? মা তুমি যদি আমাকে এই সাগর বক্ষ থেকে প্রাণ রক্ষা না করো মা, তাহলে হয়তো আমি প্রাণে মারা যাব মা। শ্বেতকাকে ছানা, তোমাকে আমি উদ্ধার করতে পারি, কিন্তু তুমি আমাকে কথা দেবে, তুমি আমাকে কথা দেবে যে কর্ম তোমাকে আমি করতে বলবো সেই কর্ম তুমি করবে, বলো না? ওগো মা, এই সাগর বক্ষ থেকে তুমি আমার প্রাণকে রক্ষা করলে তুমি আমায় যা বলবে আমি তাই করবো মা। আমি মরতে চাই না, এই পৃথিবীতে আমি বাঁচতে চাই মাগো। শ্বেতকাকে ছানা, না হইল মাসপক্ষ দিন অষ্টচারী, পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরি, তারপরে ভাসলাম গঙ্গাতে, ভাসিতে ভাসিতে এলাম আমি 1 মাস ধরে। মা আমি যাব কনক দেব বুড়ি শ্বেতকাকে ছানা। ওগো মা, মা জননী কত স্বপ্ন নিয়ে আমাকে বিয়ে দিয়েছে, সে তো জানে না আমি অকুল গঙ্গাতে ভেসে চলেছি। তাই তোমাকে একটি পত্র লিখে দেব, এই পত্র তুমি আমার মায়ের দেশে দিয়ে আসবে, বলো না? তুমি বলো। ওগো মা, আমি যে অসহায়, আমি যে আর সহ্য করতে পারি না মা। এই সাগর বক্ষ থেকে আমার প্রাণকে তুমি রক্ষা করো বাবু। সত্যি তোমায় আমি রক্ষা করব। এই মা মনসার নাম করে তুমি এই গঙ্গা জলে ডুব দাও, তুমি সকল কিছু ফিরে পাবে শ্বেতকাকে ছানা। তুমি বিলম্ব করো না। কি কথা শোনালে মা, কি নাম শোনালে, ওই নাম শোনার সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গ শীতল হয়ে যায়। জয় মা মনসা। একই এই আশ্চর্য মা, বলো শ্বেতকাকে ছানা। তুমি মানবী নও, তুমি সাক্ষাৎ দেবী। শ্বেতকাকে ছানা। তোমার একটি বাক্যে আমার সর্বাঙ্গে পালক হয়ে গেল। শ্বেতকাকে ছানা। হে ঈশ্বর, তুমি সত্যই বলেছ যে এই ভক্ত তোমায় ডাকার মতো ডাকে, সেই ভক্তের ডাকে তুমি সাড়া দাও। শ্বেতকাকে ছানা। আমি প্রাণ খুলে তোমায় ডেকেছিলাম, তাই তো ওই দেবীকে পাঠিয়ে দিয়েছিলে আমাকে উদ্ধার করার জন্য। শ্বেতকাকে ছানা। মা তুমি বলছিলে পত্র আমার কাছে লিখে দেবে, হ্যাঁ, দাও মা দাও তোমার ওই পত্র। কিন্তু বলো না শ্বেতকাকে ছানা, আমার কাছে তো কিছু নেই, আমি তো নিঃস্ব, আমি তো একা। এই পত্র আমি কি দিয়ে লেখা শুরু করি, বলো না? মা তুমি বলে না। আমি অজ্ঞ মূর্খ, তুমি বাক সিদ্ধা নারী। শ্বেতকাকে ছানা। হ্যাঁ মা, তুমি যে নিদর্শন আমায় দেবে সেই নিদর্শন নিয়ে আমি তোমার মাতৃগৃহে পৌঁছে যাব। বেশ, তাই যদি হয়, নয়নের কাজলকে কালি বানাবো, অঞ্চল কেটে আমি পত্র বানাবো, দেব তোমার ঠোঁটে অর্পণ করে। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো শ্বেতকাকে ছানা কেবল। বেশ মা। লিখি পাত্র মান্দা চেব শিয়া, ও কিও মাগো, লিখি পাত্র মান্দা চেব শিয়া। লিখি পাত্র মান্দা চেব শিয়া, ও কিও মাগো, লিখি পাত্র মান্দা চেব শিয়া। অঞ্চল কেটে
শ্বেতকাকে ছানা মা তোমার ঠোঁটে আমি সে পত্র আমি অর্পণ করেছি, সঙ্গে দিয়েছি স্বর্ণাঙ্গুরি। জানো কেন? কেন মা? মা জননী বুঝতে পারবে তার বেহুলা দিয়েছে, আশীর্বাদের সময় তার জামাতাকে দিয়েছিল সেই স্বর্ণাঙ্গুরি, পত্রের সঙ্গে দিয়েছে সেই স্বর্ণাঙ্গুরি। এই স্বর্ণাঙ্গুরি আমার মাকে দেবে, এই পত্র আমার মাকে দেবে। কেমন? ওগো মা, বলো। অবশ্যই আমি তোমার কার্য সমাধান করব মা, কিন্তু আমি যে তোমার মাতৃগৃহ চিনি না মা গো। সত্যই তুমি তো আমার মায়ের দেশ জানো না, চেনো না। তোমাকে যদি না বলি তুমি কিভাবে বুঝতে পারবে? তুমি কর্ণপাত করে শ্রবণ করো, আমি এক এক করে প্রকাশ করছি। কেমন? ও সে তো কাকা রে, মায়ের বাড়ি দিও ও সে তো কাকা রে, সে তো কাকা রে, মায়ের বাড়ি দিও পতরয় গুড়ি দিও রে মায়ের গাছে। আরে যখন আমার মা ওরে রন্ধন বানা, সে সময় পাত্র প্রাণারে না দিবে। ওগো মা, রন্ধনের কালে তুমি আমায় পত্র দিতে কেন নিষেধ করছো মা গো? যেই সময় আমার মা রন্ধনশালায় রন্ধনা মানায় সেই সময় পত্রখানা না দিবে খেলায়। জানো কেন সেই সময় পত্র দেবে না? জানো শ্বেতকাকে ছানা? কেন মা? কোনো মা কি বাড়ির সন্তানের দুঃসংবাদ পাওয়ার পর কি স্থির হয়ে থাকতে পারে? আমার মা যে প্রাণে মারা যাবে শ্বেতকাকে ছানা, ওগো মা, সেই পত্র তুমি কোন সময় দেবে জানো? বলো মা বলো। সেই সময় পত্র খানা দিলে আমার মা কি করবে তুমি জানো শ্বেতকাকে ছানা? বলো মা। আরে না জানি ওরে কাকারে শোকে অগ্নিতে ঝম্পকে রে মারা যাবে। আরে আমি নাই আছি কাকা নারিকেলের গাছ, তার নিচে আছে কাকারে চন্দনের আঙিনায় আছে কাকারে নারিকেলের গাছ, তার নিচে আছে কাকারে চন্দনেরও গাছ। চন্দন গাছের তলায় আমার মা যখন শুকাইবে কেশ, সেই সময় দিও সে তো আমাকে মায়ের দেশ। ওগো যাও, মা, তুমি বিলম্ব করো না মা তুমি এই মুহূর্তে আমার মায়ের দেশে ছুটে যাও। তুমি একটিবার আমি আশীর্বাদ করো মা, আমি তোমার কার্য যেন ভালোভাবে সমাধান করতে পারি মা। যাও। কিন্তু তুমি এই মৃতের জীবাশ্ম নিয়ে একা নিয়ে সাগরের জলে ভেসে যাও।
আমার তো জানাই হলো না মা, একাকিনী কোনো নারী তো এই সাগর জলে দুর্গম পথে কেউ ভাসেন না মা গো। তোমাকে তুমি পূর্বেই বলেছি সত্যকে ছাড়া না হইল মাসপক্ষ দিন অষ্টচারী। পদ্মাবতী যে আমার স্বামীকে খেয়ে নিয়েছে, তার জন্য হয়েছে আমি যে 6 মাসের নারী। আমি যাব কনক দেব। ও, তুমি কনক দেব পরে গিয়ে তোমার স্বামীকে ফিরিয়ে আনবে। ধন্য, আজ আমি ধন্য মাগো, তোমার মতো সতীর স্পর্শ পেয়ে আমার শ্বেত কাকের জীবন ধন্য হয়ে গেল। বিদায় বিদায় গোবন্দা দেবাসিনী মা। মা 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 তুমি কোথায় গো মা? তোমার কথা যে বড় মনে পড়ে যায়। মা তুমি কোথায় রয়েছো গো? তুমি একেবারে দর্শন দেবে বেহুলাকে। যে বেহুলা এক মুহূর্ত তোমাকে ছাড়া থাকেনি, যে বেহুলার ঘুম আসতো না তোমার কোলে না ঘুমালে, যে বেহুলারি পেট ভরতো না তোমার হাতে না খেলে, সেই বেহুলা যে একা নারে ভেসে যায় গো মা। মা তুমি কোথায় আছো মা জননী? যে বেহুলা এক মুহূর্তে চোখের আড়াল করতে যায়নি, সেই বেহুলা যে একা নারে ভেসে যায় গো মা। তোমার স্বাদের বেহুলা যে একা নারে ভেসে যায়। তোমারই স্বাদে বেহুলা গোমা যাই গো ভেসে যায় তোমার স্বাদে বেহুলা গোমা যাই গো ভেসে যায়। মায়ের কথা মনে পড়ে যায়, মা গো তুমি আছো মা। মা তুমি কোথায় গো মা? মায়ের কথা মনে পড়ে যায়, মা গো তুমি আছো কথা তোমার সাথে বেহুলা যাই গো ভেসে যায় তোমার সাথে বেহুলা গোমা যাই গো ভেসে স্বামী